বাংলাদেশের ঠিক দক্ষিণে অবস্থিত এই গ্রামে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। সবুজ শ্যামল এই গ্রামটিতে হাজারো পাখির বসবাস। সকাল হোক বা সন্ধ্যা, পুরো গ্রাম যেন পাখিদের কলকাকলিতে মুগ্ধ হয়ে থাকে। কালো আর সাদার মিশ্রণে অদ্ভুত সুন্দর এই পাখিটি আমাদের গ্রাম বাংলার সুপরিচিত ডাহুক পাখি, যে কিনা সংসার পেতেছে এই ঝোপের মাঝে। যাদের বেশ কদিন যাবৎ এই গ্রামে বসবাস করা ছোট্ট ছেলে জামাল উদ্দিন চোখে চোখে রাখছে। গ্রাম বাংলার প্রকৃতি এবং পাখিদের সাথে তার যেন আত্মার সম্পর্ক রয়েছে। তাদের সুখ দুঃখ এই সব কিছুই যেন সে ভাগাভাগি করে নিতে চায়। ইতিমধ্যে এই ডাহুক পাখিটির ঘরে মোটমাট 3টি ছানার আগমন ঘটেছে। মা পাখিটি ছানাগুলোর দেখভালের সাথে সাথে না ফোটা ডিমটিতেও তা দিয়ে যাচ্ছে। কিন্তু একার মা পাখিটির পক্ষে সদ্য জন্ম নেওয়া ছানাগুলোর জন্য ঘন্টায় ঘন্টায় আহার সংগ্রহ করা, আবার না ফোটা ডিমগুলোতে তা দেওয়া, এ যেন এক বিশাল পরীক্ষা। তবে এতে যাযাবর পুরুষ ডাহুক পাখিটির কিছুই যায় আসে না। সে তার স্ত্রী সন্তানদের খোঁজখবর নেওয়ার কোনো প্রয়োজনই অনুভব করে না। দিন কয়েক পর মা ডাহুক পাখিটির ঘর আলোকিত করে আরও একটি ছানার আগমন ঘটেছে। অন্যদিকে এই গ্রামে জামাল উদ্দিনের মতো পাখিপ্রিয় মানুষগুলোর সাথে সাথে কিছু দুষ্ট পাখি শিকারীও রয়েছে, যারা ফাঁদ পেতে পাখি শিকার করে নানা উদ্দেশ্যে। যেমনটা এই মানুষটি ব্যস্ত বিলের মাঝে পাখি ধরার ফাঁদ পেতে এসে চলে যায়। বেশ কিছুক্ষণ পর ওই মা ডাহুক পাখিটি যখন তার সন্তানদের জন্য আহার সংগ্রহ করতে বের হয়, তখন সে আটকে পড়ে দুষ্ট মানুষটির ফাঁদে। এদিকে জামাল উদ্দিন লক্ষ্য করছে যে বেশ কয়েক ঘন্টা যাবৎ ডাহুক পাখির এই ছানাগুলো বাসায় একা। ক্ষুধার তাড়নায় ইতিমধ্যে ছানাগুলো কিচির মিচির করে ডাকতে শুরু করেছে। দেখতে দেখতে 1.5 থেকে 2 ঘন্টা কেটে গেল, কিন্তু মা ডাহুক পাখিটি এখনও ঘরে ফিরেনি। এই দেখে ছেলেটি খুবই চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর ক্ষুধার তাড়না আর সহ্য করতে না পেরে ছানাগুলো এক এক করে বাসা থেকে বেরিয়ে পড়েছে। আর সদ্য জন্ম নেওয়া ছানাটি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে ইতিমধ্যে পাড়ি জমিয়েছে না ফেরার দেশে। বাসা থেকে বেরিয়ে পড়া ছানাগুলোর জীবন বাঁচাতে শেষমেশ জামাল উদ্দিন তাদেরকে ধরে নিয়ে আসে ঘরের মাঝে। ঘরে এনে একটি কাগজের বক্সের মাঝে কিছু শুকনো লতাপাতা দিয়ে তাদের থাকার একটি ব্যবস্থা করে দেয়, যেখানে তাদের কিছু ভাত এবং একটি পাত্রের মাঝে কিছু পানি দিয়ে সেখানে ছোট ছোট কিছু মাছ রেখে দেয় তাদের জন্য। যা দেখে ডাহুক ছানাগুলোর খুশির সীমা ছিল না। তাই তো অভুক্ত ডাহুক ছানাগুলো খাবার দেখার সাথে সাথেই খেতে শুরু করে। যাক, শেষমেশ ছানাগুলোর জীবন রক্ষা করতে পেরেছে সে। কিন্তু এখন কথা হলো, মা ডাহুক পাখিটি কোথায় গেল? জামাল উদ্দিন ইতিমধ্যে বেরিয়ে পড়েছে মা ডাহুক পাখিটিকে খুঁজতে। সে অনেক আগেই কিছুটা আন্দাজ করতে পেরেছে যে তাদের গ্রামেরই কোনো না কোনো পাখি শিকারী মা ওই ডাহুক পাখিটিকে শিকার করেছে। এবারেই ও বাড়ি খুঁজতে খুঁজতে শেষমেশ সন্ধান মিলেছে মা পাখিটির। দুষ্ট ওই পাখি শিকারী শুধুই কেবল ওই মা ডাহুক পাখিটিকে শিকার করেনি, সে আরও একটি ডাহুক পাখিটিকে ইতিমধ্যে শিকার করে আটকে রেখেছে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে। ছোট ছেলে জামাল উদ্দিন তার বাবার সাহায্য নিয়ে শিকারীর কাছ থেকে ডাহুক পাখি দুটোকে নিয়ে এসে মুক্ত করে দেয়। এরপর সে ঘরে ফিরে ডাহুক ছানাগুলোর জন্য আরও সুন্দর করে একটি খাঁচার চারপাশে কাপড় দিয়ে ঘর তৈরি করে দেয়। আর এভাবেই জামাল উদ্দিন ডাহুক ছানাগুলোর যত্ন নেওয়া শুরু করে। নিয়ম করে সে ছানাগুলোকে খাবার খাইয়ে দেয়, আবার দিনের কিছুটা সময় ঘরের কোণে তাদের ছেড়ে রাখে। দিন কয়েক পর তারা এখন কিছুটা বড় হয়েছে। তাই তো জামাল উদ্দিন চিন্তা করল যে তাদের আজ তার ঘরের পাশে থাকেই ছোট্ট খালের মাঝে ঘুরতে নিয়ে যাবে। সে যখন ডাহুক ছানাগুলোকেই কচুরিপানা ঘেরা খালের মাঝে ছেড়ে দেয়, তখন তাদের খুশির সীমা ছিল না। তারা এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। কিন্তু সে লক্ষ্য করে দেখল যে ডাহুক ছানাগুলো তাকে ছেড়ে বেশি দূর যায় না, তারা তার আশেপাশেই ঘুরোঘুরি করছে। বেশ কিছুক্ষণ পর জামাল উদ্দিন লক্ষ্য করল যে একটি ডাহুক পাখি খালের পাশে এসে ঘুরোঘুরি করছে। এই দেখে সে কিছুটা ধারণা করতে পেরেছিল যে এটি হয়তোবা ছানাগুলোর মা। কিন্তু স্ত্রী ডাহুক পাখিটি জামাল উদ্দিনকে দেখে তার ছানাদের আশেপাশে আসেনি।
এরপর সন্ধ্যা ঘনিয়ে এলে সে ডাহুক ছানাগুলোকে আবারও তার ঘরে নিয়ে আসে, কিন্তু বেশ কিছুক্ষণ পর সে তার ঘর থেকেই শুনতে পায় যে একটি ডাহুক পাখি তার ঘরের পাশে এসে ডেকেই চলেছে। সে যখন ডাহুক পাখিটিকে খুঁজতে ঘরের বাইরে আসে তখন সে দেখতে পায় যে সেই মা ডাহুক পাখিটি তার ঘরের পাশে এই গাছের উপর বসে অনবরত তার সন্তানদের ডেকেই চলেছে। এরপর সকাল হয়, কিন্তু এখনও মা ডাহুক পাখিটি জামালউদ্দিনের ঘরের আশেপাশে ঘোরাঘুরি করছে, কারণ সে খুব ভালো করেই জানে তার আদরের ছানাগুলো যে এই ঘরের মাঝেই রয়েছে। মা ডাহুক পাখিটির এমন আচরণ দেখে জামালউদ্দিনের খুবই মায়া হয় মা এই ডাহুক পাখিটির জন্য। তাই তো সে সিদ্ধান্ত নেয় যে ছানাগুলোকে তাদের মায়ের বুকে ফিরিয়ে দেওয়ার। বেশ কিছুক্ষণ পর জামালউদ্দিন ছানা তিনটিকে এই খালের পাশে এসে তাদের মায়ের কাছে ছেড়ে দেয়। মা পাখিটিও তার ছানাদের দেখতে পেয়ে চলে আসে তাদের কাছে। এরপর তারা চারজন মিলে জামালউদ্দিনের ঘরের আশেপাশে চড়ে বেড়াতে শুরু করে। হারিয়ে যাওয়া সন্তানদের ফিরে পেয়েছে মা, তাই তো আজ মা এই ডাহুক পাখিটি অনেক খুশি। কিন্তু সে তার সন্তানদের নিয়ে দূরে কোথাও চলে যায় না, কারণ সে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে যে জামালউদ্দিন তার সন্তানদের কোনো ক্ষতি চায় না। সে তার অনুপস্থিতিতে তাদের বুকে আগলে রেখেছিল। বেশ কিছুক্ষণ পর ছেলেটি লক্ষ্য করে যে মা ডাহুক পাখিটি খালের কিনারায় কিছু খড়কুটো একত্রিত করে তার ছানাদের নিয়ে থাকার নতুন একটি বাসস্থান তৈরি করছে, কিন্তু বাসাটি যে তাদের থাকার একদমই উপযোগী নয়। নড়বড়ে এই ভাঙা বাসাটির মাঝে যে কোনো মুহূর্তেই শত্রুর কাছ থেকে আক্রমণের শিকার হতে পারে ছানাগুলো। তাই তো জামালউদ্দিন আবারও ছানাগুলোকে তার সাথে করে ঘরে নিয়ে আসে। ছানাগুলোকে ঘরে আনার পর মা ডাহুক পাখিটিও ভয় ডর কাটিয়ে জামালউদ্দিনের পিছন নিয়ে ঢুকে পড়ে তার ঘরের ভেতর। এরপর জামালউদ্দিন মা ডাহুক পাখিটিকে খাবার খেতে দেয়। প্রথমে কিছুটা ভয় পেলেও ডাহুক পাখিটি কিছুক্ষণ পর খাবার খেতে শুরু করে। খাবার খাওয়া শেষ করে সেই ঘরের মাঝেই এদিক ওদিক ঘুরতে শুরু করে। তার আচার আচরণ দেখে এক মুহূর্তের জন্য তাকে পোষা কোনো পাখি ভাবলে ভুল করবে না কেউ, কারণ মা ডাহুক পাখিটি যে তার সন্তানদের মতো করেই জামালউদ্দিনকে আপন করে নিয়েছে। এরপর থেকে ছেলেটি আর ছানাগুলোকে তার মায়ের সাথে ছেড়ে দেয় না, কারণ মা পাখিটি তার সন্তানদের নিয়ে খালের কিনারায় চলে গেলে যে কোনো মুহূর্তেই তাদের বিপদ হতে পারে। এদিকে ছোট ছোট এই ডাহুক ছানাগুলোকে আদর যত্ন করে জামালউদ্দিন ধীরে ধীরে বড় করে তুলছে। তাদের বয়স এখন প্রায় 3 মাস। তারা এখন পুরোপুরি বড় হয়ে গেছে, কিন্তু এখনও মা ডাহুক পাখিটি জামালউদ্দিনের ঘরের আশেপাশে আসে তার ছানাদের দেখতে। বেশ কিছুদিন পরের ঘটনা। স্ত্রী ডাহুক পাখিটিকে ছেলেটি আজ তার ঘরের আঙিনায় কুড়িয়ে পেয়েছে মৃত অবস্থায়। এই দেখে জামালউদ্দিনের মনটি খুবই খারাপ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর সে দেখতে পায় যে মা ডাহুক পাখিটির মাথার উপর অনেকটা টিউমারের মতো কি যেন উঠেছে। এই দেখে সে ধারণা করতে পেরেছে যে বেশ অনেকদিন যাবতই হয়তোবা এই মা ডাহুক পাখিটি অসুস্থ ছিল। এদিকে ডাহুক পাখির ছানা তিনটি 5 থেকে 6 মাসের মধ্যে এখন পুরোপুরি বড় হয়ে গেছে। 3টি ছানার মধ্যে 2টো ছানা এরই মধ্যে জামালউদ্দিনের ঘর ছেড়ে পাড়ি জমিয়েছে তাদের নিজস্ব জীবনে, আর অন্য ছানাটি তার ঘরের পাশেই এই গাছের মাঝে সংসার পেতেছে, যেখানে সে বেশ কয়েকটি ডিমও পেরেছে। আর কিছুদিন পরেই স্ত্রী এই ডাহুক পাখিটি মা হবে।